কথাটা তো কিছু বলে না, বোবা। বোবা মানে যে কিছু বলতে পারে না। যে কিছু বলতে পারে না, যে খালি চুপ করে থাকে। এ হচ্ছে এক নম্বরের বোকা, বোবা। এক নম্বরের বোবা। বোবা মানে যে কিছু বলে না তাকে বলে না। এই তো বলছে কোয়াক। কি বলছিস? ভিডিও তুলছে। বোবা কথা বল রে, এই বোবা কথা বল, কথা বল, কথা বল, কথা বল, কথা বল। এটা হলো বোবা।